সে আজও ফিরে আসেনি। দাড়ি থেকে ধীরে ধীরে সরে গেছে কালো মেঘ। এখন কেবল সাদা মেঘের ঘন ঘটা। অপেক্ষায় থাকতে থাকতে চুল পড়ে গেছে পাতায় পাতা। ঘোলাটি জলের মতো চোখে নেমেছে ঝাপসা। তবু ফিরে আসেনি। এক সন্ধ্যায় হাত ছুঁয়ে বলেছিল, আমি ফিরে আসবো তোর পূর্ণিমায়। তোর আলোয় মন ভিজিয়ে অমরত্ব লাভ করব। সেই পূর্ণিমা তো এসেছে বহুবার। চাঁদ হয়েছে বড়, ছোট হয়েছে ঢের। আলো ফিনিয়ে উঠেছে বারান্দা, কিন্তু সে ফিরে আসেনি আর। আমি এখন পূর্ণিমার চাঁদ দেখলে ভয় পাই। পাড়ার বৈশাখী মেলায় বলেছিল, যেদিন তুমি নিজে আয় করবে, তোমার প্রথম বেতন দিয়ে একজোড়া দুল কিনে দিবে। এই কাণ্ড তো ছেলেবেলা থেকে খালি পড়ে আছে। প্রিয়তমা, আমার এখন মাসের শেষে কোনো হিসেব মেলে না। দোল কিনতে কিনতে ওষুধের কথা ভুলে যাই। বাজার ফাঁকি দিয়ে কিনি নাকের ননদ। সিগারেটের প্যাকেট শেষ হলে ভুলে কিনে ফেলি রঙিন চুড়ি। আমার এখন পোশাক কেনা হয় না আর। আলমারি ভর্তি হয়ে গেছে শাড়ি দিয়ে। শার্ট প্যান্ট রাখার জায়গা পাই না কোথাও। তুমি আজও খালি পড়ে আছো চোখের গভীরে। এত সাজ, এত গহনা, তবু তোমাকে সাজাতে পারিনি একটিবারের জন্য। প্রিয়তমা, একবার সাগরদাড়ির ঘাটে বলেছিলে, যেদিন তোমাকে চোখ বুজে বিশ্বাস করতে পারবো, তখন আমার চুল দিয়ে একটা রক্ষা কবচ বানিয়ে দিব। বিশ্বাস ভেঙেছে বহুবার, তবু তোমার চুলে বাঁধা রইল শহুরে স্টাইল। আমার জন্য কোনো রক্ষা কবচ বানালে না। আমি শুধু কাঁধে বই আর অভিমান বয়ে চলেছি। পাড়ার সেই নাট্যগুরু আহাদ স্যার বলেছিলেন, তুই একদিন সত্যি সাগর হবি। তোর চোখে আগুন আছে, তোর কলমে পৃথিবীর ভালোবাসা। আহাদ স্যার, আমি এখন চোখ মিললেই সাজসজ্জাহীন এক নারী দেখি। আর সাগর, সে তো এখন শপিং মলের জুয়েলার্স হয়ে গেছে। আজও কেউ ফিরে আসেনি। দাড়ি থেকে ধীরে ধীরে সরে গেছে কালো মেঘ। অপেক্ষায় থাকতে থাকতে চুল পড়ে গেছে পাতায় পাতা। গোলাটে জলের মতো চোখে নেমেছে ঝাপসা। তবুও ফেরে না, কেউ আর কিছু বলে না।